গাইস আমি এখন আছি চেন্নাই না বেঙ্গালোর, চেন্নাই আছি। আচ্ছা, কেন বললাম আমি চেন্নাইতে আছি? আপনারা যদি চান যে ইডলি দোসা সাম্বার যদি খেতে চান তাহলে আপনারা চেন্নাই বেঙ্গালোর যেতে হবে না, অবশ্যই আমরা শিলচরে আছি। শিলচরের একটি জায়গাতে, এই জায়গাটা কি রাঙ্গিরখাড়ি না, রাঙ্গিরখাড়িতে। হ্যাঁ গাইস, এখানে এসে আমার একটা ভালো লেগেছে কি এখানে একজন আমার ফলোয়ার্স। কেমন লাগে ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গল থেকে আছি। আচ্ছা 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 আচ্ছা। তো আমি সাডেন একটা সার্চ করছিলাম শিলচর এক্সপ্লোর করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেখানে আপনার ব্লগটা দেখেছি। ওকে, থ্যাংক ইউ, ভালো লাগে। থ্যাংক ইউ সো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো গাইস, আজকে আমরা কোনো রেস্টুরেন্টে যাইনি, আজকে শুধু স্ট্রিট ফুডে, মানে এখানে সাউথের যেগুলো স্পেশাল মেনু আছে, এখানে দোসা বলেন, ইডলি বলেন, আরও কি অর্ডার করেছে সুজিত, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকবেন, লাস্ট অবধি দেখবেন। এই যে, তো চলো গিয়ে মেনুটা মানে কীভাবে বানানো হয় সেটাও আমরা দেখি। আর এখানে অনেক কাস্টমার আছে, দেখতে পাবেন, আমি পুরোটাই আপনাদের ক্যামেরা করে দেখাবো। তো গাইস, প্রথমে মেনুটা দেখে নিই, তারপর অর্ডার করব। তো কী কী অর্ডার করব সঙ্গে থাকবেন, লাস্ট অবধি দেখবেন। তো প্রথমে আমরা অর্ডার করেছি মাইসুর মশলা দোসা, তারপর অর্ডার করেছি আমরা ঘি পুরি মশলা দোসা, আর একটা করেছি আমরা ইডলি। তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব এবং রিভিউ দেবো খেয়ে যে কতটা ভালো কি খারাপ। যদি খারাপ হয় তাহলে মানে আমি বলবো, আর যদি ভালো হয় অবশ্যই সেটা বলবো, ঠিক আছে? তো এবারে এখানের মানে মশলা যে মানে দোসা যে বানাচ্ছেন উনি মানে কি বলেছেন, উনি আলুটা বেশিরভাগ উনি মানে ইয়ে করেন না, দেন না, ঠিক আছে? তার পরিবর্তে উনি কী করেন, অনিয়ন দিয়ে দেন, ঠিক আছে? অনেক কিছু বললেন। তো এই সব মানে এই ব্যান্ডটা ওপেন হয়েছে 2 মাস হয়েছে, ঠিক আছে? আর প্রথমবার খেতে এসেছি, দেখি কি হয়, কেমন লাগে। এবং এখানে মানে এই যে প্রসেসিংগুলো পুরো মানে কি বলে, ওই যে তামিল স্টাইলে, মানে কি বলবো, চেন্নাই বেঙ্গালোরে যেভাবে ওরা বানায় ওদের মতোই উনি বানান, কারণ ওরা শেফ যে ওনারা বেঙ্গালোরের, ঠিক আছে? তো তার জন্য মানে এটা হলো পুরো পিওর আমরা খাবার খাবো। অনেক জায়গায় আছে ইডলি দোসা পাওয়া যায়, বাট পুরোটা মানে পিওর পাওয়া যায় না, ঠিক আছে? এখানে পুরো আসলে আপনারা পিওর পাবেন। এবং এখন আমাদের মাইসোর মশলা দোসা এবং ঘি পুরি মশলা দোসা তৈরি হচ্ছে, বানানো চলছে, প্রসেসিং। আপনারা সঙ্গে থাকবেন, লাস্ট অবধি দেখবেন। এবং আমরা যে এতটা কষ্ট করি, বিশেষ করে আমি যে এতটা কষ্ট করি, আর যখন আমাদের পরিবারের সদস্যরা এসে যখন বলে যে আপনার ভিডিও দেখি বা আপনার ভিডিও দেখে ভালো লাগে, সত্যি কথা বলতে এতটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না। মানে এতটা কি বলবো, আমাদের মনে হয় যে না, আমরা কিছু তো করতে পারছি, কিছু তো করতে পারছি বা কিছু করি আমরা। এবং এই সময় আমরা লাগে যে না, আমরা আরও ভিডিও বানাবো, আপনাদের সাথে আরও ভিডিও শেয়ার করব। এবং আমাদের যে আমি যে এইভাবে ভিডিও বানাই, তার কারণটা হচ্ছে আপনাদের সুবিধা হবে, কোথায় গেলে কি মানে গেলে বা কী খেলে সেটা ভালো হবে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই বেরোই। এবং আমি চেষ্টা করি যে আপনাদের মানে সবসময় আমি চেষ্টা করি যে কোন জায়গাতে গেলে ভালো খাবার পাওয়া যাবে, সেটাও আমি চেষ্টা করি। তো আপনারা লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না। এবং ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, এবং একটা হলেও কমেন্ট বক্সে লিখবেন কেমন লাগলো, ঠিক আছে? আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই এটা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো দেখো, প্রসেসিংটা বেশ ভালোই লাগবে আপনাদের। আর এই খাবারটা খাবো, খেয়ে আপনাদের অবশ্যই রিভিউটা দেবো। চলো যাই। আরেকটা কথা না বললে হয়, এখানে যে দোসাটা এত হিউজ পরিমাণে লম্বা এবং ভারী, খাবারটা দেখি মানে লোভনীয় একটা জিনিস, একদম মানে মানে জিভে জল এসে যাচ্ছে এখন আমার, ঠিক আছে? তো মানে প্রায় শেষের দিকে দোসাটা, একটা তো হয়ে গেছে আর একটা জাস্ট হবে এখন। তো খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই যদি এই ডিশটা খেতে চান, এই মেনুটা খেতে চান, তাহলে অবশ্যই রাঙ্গিরখাড়িতে আসবেন। সকালবেলা গুলদিঘি মহলে বসে, আর বিকেলবেলা রাঙ্গিরখাড়িতে বসে। কোথায় বসে রাঙ্গিরখাড়িতে সেটাও আপনার লাস্টের দিকে বলবো। আর এই সাইডে আমাদের ইডলিটা হচ্ছে, ঠিক আছে? তো ইডলিটাও দেখিয়ে দেবো। আর চলো যাই, খেয়ে তারপর আপনাদের সাথে রিভিউটা দিতে হবে। তো
তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, আসতেও সুবিধা হবে। চলো যাই। এগুলো মেনুগুলো আমরা ডিশগুলো নিয়ে নিয়েছি, এখন আমরা গাড়িতে চলে যাচ্ছি। এইখানেও বসার জায়গা আছে, বাট আমরা ওইখানে গিয়ে খাবো এবং রিভিউটা দেবো, আপনাদের সাথে শেয়ার করব। এবং এইটা আমরা প্রথমবার আমরা শিলচরের মধ্যে আসলো, সত্যি খুব ভালো লেগেছে। তো দেখি আপনাদের সাথে শেয়ার করি। আর close till I get up. Time is barely on our side. অসাধারণ। এই যে দোসাটা নিয়েছি, সরি ইডলি। সত্যি কথা বলতে খুবই টেস্ট লেগেছে, আমরা তো খেয়েই নিয়েছি। সো গাইস, এখন আমরা খাবো দোসা। কি দোসা এটা? পুরি দোসা, ঘি পুরি দোসা। সত্যি অসাধারণ, সত্যি না? এতটা টেস্টি। আমরা এখন ভাবছি যে আমরা এই রেস্টুরেন্টে যাওয়া বন্ধ করে দেবো, এইগুলা খাবার খাবো। সত্যি কথা বলতে এতটা টেস্টি লেগেছে আমার। এত বড়, হিউজ পরিমাণে লম্বা, এবং বুঝতে পারবেন না এর মধ্যে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। পেটটা ফুল হয়ে গেছে, তাও খাচ্ছি, এতটা টেস্টি। সবাই পুরো চেটে পুটে খাচ্ছে। 2 প্লেট পুরো শেষ, ইডলি শেষ, একটা দোসা শেষ। আর একটা দোসা 2 জন খেতে পারবে, এত পরিমাণে হিউজ পরিমাণে, মানে এটা কী বলে, ওজনটা মানে কি বলবো, মানে 2 জন খেতেই পারবে। এটা শেষ, তারপর এটা শেষ, এখন এটা। তো গাইস, আজকের রাত্রের খাবার পুরো শেষ, কারণ সবার পেট পুরো ফুল। আর খেতে পারছি না, এখনো হাফ রয়েছে। হ্যাঁ গাইস, এখানে এসে আমার একটা ভালো লেগেছে কি, এখানে একজন আমার ফলোয়ার্স। কেমন লাগে? খুব ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গল থেকে আছি। আচ্ছা। তো আমি সাডেন একটা সার্চ করছিলাম শিলচর এক্সপ্লোর করার জন্য। আচ্ছা। তো সেখানে আপনার ব্লগটা দেখেছি। ওকে, থ্যাংক ইউ। ভালো লাগে। থ্যাংক ইউ সো মাচ। সাডেনলি স ইউ, আমি ভাবলাম আপনিই আছেন নাকি। ওকে। এবারে শিলচরে কবে আসলেন? হয়ে গেছে 3 মাস। কেমন লাগছে শিলচরটা? ভালো আছে। ওকে, খুব এনজয় করা যায়। ওকে। এবং ঘুরে দেখবেন, কিন্তু ভালো খাবারও পাওয়া যায় এখানে। আমি ফার্স্ট টাইম আসলাম, সত্যি খুব ভালো লাগলাম। শিলচরে এসেই মানে থাকি আমি, কিন্তু এখানে ফার্স্ট টাইম আসলাম। তো শিলচরে থাকবেন আর ভালোভাবে এক্সপ্লোর করবেন। আর আমার ভালো ব্লগ। থ্যাংক ইউ সো মাচ, এবং বেশি করে আমাকে মানে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের দরকার। ওকে, থ্যাংক ইউ সো মাচ। সো
খাবারটা খেলাম, খেয়ে খুব ভালো লাগলো। এবং সত্যি কথা বলতে যখন আমরা দেখি না, মানে যখন আমাদের পরিবারের কেউ থাকে, মানে কি বলবো, আর উনি এখানে না, উনি কলকাতা থেকে দেখছেন, সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। ওই জিনিসটা সত্যি খুব ভালো, এবং খাবারটা খেয়ে সত্যি খুব ভালো লেগেছে। আর আপনারা যদি চান যে ইডলি দোসা সাম্বার যদি খেতে চান, তাহলে আপনারা চেন্নাই ব্যাঙ্গালোর যেতে হবে না, অবশ্যই আমরা শিলচরে আছে। শিলচরের একটি জায়গাতে, এই জায়গাটা কি রাঙ্গেরখাড়ি না, রাঙ্গেরখাড়িতে। তো এই কি বলে ব্যান্ডটাই 2 মাস হয়েছে স্টার্ট হয়েছে, কিন্তু এখানের খাবার আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি এবং রিভিউটা আমি দিতে চাই। কারণ কি এখানের খাবারটা এত পরিমাণে ভালো, সত্যি এত পরিমাণে ভালো। আর এত আমরা ভাবছিলাম যে 3 প্লেট নিয়েছি, ইডলি নিয়েছি, দোসা নিয়েছি, ঠিক আছে, ভাবছিলাম আমরা 3 জন উড়িয়ে নেব, খেয়ে মানে পুরো শেষ করে নেব। বাট 2 মানুষ খেতে পারবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে একটা দোসা আমরা 2 জনে মিলে, মানে 3 জনে 3 প্লেট মানে শেষ করতে পারিনি, একটু রয়ে গেছে, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের যারা শিলচরে আছেন অবশ্যই এখানে এসে ট্রাই করবেন। এবং দাদার সাথে একটু কথা বলে নেবো এখানে। আমি এখানে ফার্স্ট টাইম আসলাম, শিলচরের মধ্যে থাকি কিন্তু 2 মাস হয়ে গেছে, আমি অনেকবার দেখেছি, ভাবলাম এখানে কি আছে। তো এখানে দেখে আমার অনেকটাই ভালো লেগেছে, কারণ আমরা চেন্নাই যেতে লাগবে না, ব্যাঙ্গালোরও যেতে হবে না, এইখানে আমরা শিলচরেই পেয়ে যাব। আর এবং কোথায় আপনাদের সুবিধার জন্য আমি এখানে যে ওনার সাথে কথা বলে নেব, এবং মানে এখানে কি স্পেশাল আছে। আর উনি শিলচরের, কিন্তু ওনাদের যে শেফ যে বানান ওনারা বাইরের, তো কোথায় আছে কি আছে সব কিছু আপনার সাথে শেয়ার করবো। তো নমস্কার দাদা, আমার চ্যানেলের প্রথমে আমরা ওয়েলকাম জানাই। তো আমার খাবারটা কি সত্যি খাবার, আমি ভাবলাম যে খাবারটা খেয়ে নিই, তারপর আপনাদের মানে আপনার রিভিউটা নেবো বা আমি রিভিউটা দেবো আপনাকে। তো সত্যি কথা বলতে খেয়ে আমি খুব ভালো লেগেছে, তার জন্য আমি আপনার সাথে কথা বলতে এসেছি। ওকে, তো বলেন যে এখানে স্পেশাল কি। আমরা দোসা ভ্যারাইটি আমরা সার্ভ করি, লাইক মশালা দোসা আছে, প্লেন দোসা আছে, বাটার আছে, চিজ আছে, অনিয়নও আছে, ঘি পড়ি মশালা আছে, ঘি পড়ি মাইসোর মশালা আছে, এইসব আমাদের স্পেশালিটি। আর আমরা ইডলিও আছে, সাম্বার বড়াও আছে, আর দই বড়াও সার্ভ করি আমরা সকালবেলা গোলডিগি মলের সামনে বসি, সকালে 6:30 to 10 AM, আর বিকালবেলা রাঙ্গিখাড়ি অপোজিট আরিয়ান কলেজে আমরা 5:30 to 10 PM বসি আমরা। আপনাদের কোনো নাম্বার আছে? শিওর, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8846062881, এটাতে বললে আমরা কোনো ক্যাটারিংয়ের হিসেবে আমরা সব কিছু আপনারা বুক করতে পারবেন। এবং আমার লাগছে যে শিলচরের মধ্যে প্রথমবার এই মানে এই ব্যান্ডটা বা এইরকম খাবার আমি পেলাম, সত্যি কথা বলতে। কারণ আমি ফুড ব্লগিং অনেকটা করি, ফুড ব্লগার আমি, কিন্তু আমি প্রথমবার এতটা মানে খাওয়াটা দেখে সত্যি খুব ভালো লাগলো, প্রথমবার না। থ্যাংক ইউ। হ্যাঁ, এখন আপনারা রেস্টুরেন্টে যেতে হবে না, একদম কম খরচের মধ্যে পুরো স্ট্রিট ফুড মানে পেয়ে যাবেন, সত্যি পুরো ব্যাঙ্গালোর চেন্নাই যেতে হবে না, পিওর খাবার এখান থেকে পেয়ে যাবেন। থ্যাংক ইউ। থ্যাংক ইউ সো মাচ। আর আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ এই ভিডিও সম্পূর্ণ আমি দেখার জন্য। ফিরে আসুন নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে সেভ রাখেন। আজকের জন্য টাটা, বাই বাই, টাটা।